ভূমিকম্প কেন হয়? এ সময় দ্রুত যা করবেন। তুরস্ক সিরিয়ায় ভয়াবহ ভূমিকম্পে হাজার হাজার মানুষ নিহত হয়েছেন। এই প্রাকৃতিক দুর্যোগে 2,000-এরও বেশি মানুষ নিহত হতে পারে বলে আশঙ্কা করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। দেশ দুটিতে আরও ভবন ধসে পড়ার শঙ্কা আছে বলেও জানিয়েছে সংস্থাটি। ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল তুরস্কের কাহরামানমারাস থেকে 6-7 কিলোমিটার উত্তর পূর্বে। 1999 সালে ইস্তাম্বুলের কাছে জনবহুল পূর্ব মারমারা সাগর অঞ্চলে আঘাত এনেছিল একই মাত্রার একটি ভূমিকম্প। ওই ঘটনা 7,000-এর বেশি মানুষ প্রাণ নিয়েছিল। ভূমিকম্প হচ্ছে ভূমির কম্পন। ভূ অভ্যন্তরে যখন একটি শিলা অন্য একটি শিলার উপরে উঠে আসে তখন ভূমিকম্পন হয়। পৃথিবী পৃষ্ঠের অংশ বিশেষের হঠাৎ অবস্থান পরিবর্তন বা আন্দোলনই ভূমিকম্পন। গবেষকদের মতে বিশ্বে বছরে গড়ে 6,000 ভূমিকম্প হয়। এগুলোর বেশিরভাগই মৃদু, যা আমরা টের পাই না। সাধারণত 3 ধরনের ভূমিকম্প হয়: প্রচণ্ড, মাঝারি ও মৃদু। আবার উৎসের গভীরতা অনুসারে ভূমিকম্পকে 3 ভাগে ভাগ করা যায়: অগভীর, মধ্যবর্তী ও গভীর ভূমিকম্প। ভূমিকম্পের কেন্দ্রস্থল ভূপৃষ্ঠের 700 কিলোমিটারের মধ্যে হলে অগভীর, 700 থেকে 300 কিলোমিটারের মধ্যে হলে মধ্যবর্তী ও 300 কিলোমিটারের নিচে হলে তাকে গভীর ভূমিকম্প হিসেবে চিহ্নিত করা হয়। ভূ অভ্যন্তরে স্থিত গ্যাস যখন ভূপৃষ্ঠের ফাটল বা আগ্নেয়গিরির মুখ দিয়ে বেরিয়ে আসে তখন ওই গ্যাসের অবস্থান ফাঁকা হয়ে পড়ে। পরবর্তী সময়ে পৃথিবীর উপরের তলের চাপ ওই ফাঁকা স্থান দখল করে নেয়। এক্ষেত্রে ভারসাম্য বজায় না থাকায় ভূপৃষ্ঠে প্রবল কম্পনের অনুভব হয়, যা ভূমিকম্প নামে পরিচিত। সাধারণত 3টি প্রধান কারণে ভূমিকম্পের উৎপত্তি হয়: ভূপৃষ্ঠের হঠাৎ পরিবর্তন, আগ্নেয়গিরি সংঘটিত হওয়ার কারণে ও শিলাচ্যুতিজনিত কারণে। ভূমিকম্পের স্থায়িত্ব সাধারণত কয়েক সেকেন্ড হলেও এর মধ্যেই ঘটে যেতে পারে বিরাট অঘটন, যেমনটি ঘটেছে তুরস্ক সিরিয়ার ভূমিকম্পের ঘটনায়। ভূমিকম্প পরিমাপ করা হয় কিভাবে? ভূমিকম্পের মাত্রা নির্ণয়ের জন্য যে যন্ত্র ব্যবহৃত হয় তার নাম রিক্টার স্কেল। রিক্টার স্কেলে 1-এর সীমা 1 থেকে 10 পর্যন্ত। এই স্কেলে মাত্রা 5-এর বেশি হওয়া মানেই ভয়াবহ দুর্যোগের আশঙ্কা। ভূমিকম্প 1 ডিগ্রি বাড়লে এর মাত্রা 1032 গুণ পর্যন্ত বাড়তে পারে। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা 5 থেকে 5.99 মাঝারি, 6 থেকে 6.99 তীব্র, 7 থেকে 7.99 ভয়াবহ ও 8-এর উপর অত্যন্ত ভয়াবহ। ভূমিকম্প হলে দ্রুত যা করবেন: 1. ভূমিকম্প টের পেলে বা খবর পেলে সঙ্গে সঙ্গে ফাঁকা স্থানে গিয়ে আশ্রয় নিন। 2. উঁচু ভবনে থাকলেও বের হতে না পারলে শক্ত কোনো খাম্বার নিচে অবস্থান নিন। 3. মানসিকভাবে অস্থির না হয়ে ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করুন। 4. বহুতল ভবনে একই জায়গায় অনেক মানুষ একসঙ্গে না থেকে ভাগ হয়ে আশ্রয় নিন। 5. মুঠোফোনে ফায়ার সার্ভিস ও দরকারি মোবাইল নম্বরগুলো আগের থেকেই রেখে দিন। 6. দ্রুত নামার জন্য ভবন থেকে লাফিয়ে পড়বেন না। 7. ভূমিকম্পের সময় সম্ভলে মাথার ওপর শক্ত করে বালিশ অথবা অন্য কোনো শক্ত বস্তু, কার্ডবোর্ড, নরম কাপড়, চোপড়ের কুণ্ডলি ধরে রাখুন। 8. গ্যাস ও বৈদ্যুতিক সংযোগ থেকে দূরে অবস্থান নিন। 9. ভূমিকম্পের সময় উঁচু ভবন থেকে দ্রুত নামতে লিফট ব্যবহার করবেন না। 10 এর সময় গাড়িতে থাকলে ফাঁকা স্থান বেছে নিন ও গাড়িতেই থাকুন। একবার ভূমিকম্পের পরপরই আরেকটি ছোট ভূমিকম্প হয় যাকে বলে আফটারশক। এজন্য এর পরের কয়েক ঘন্টা সতর্ক থাকুন ও নিরাপদ স্থান বেছে নিন।